ব্ল্যাক হোল কি? এই ব্ল্যাক হোল অবস্থিত গ্যালাক্সির মাঝখানে। ব্ল্যাক হোল হলো মহাকাশের এমন একটি স্থান যেখানকার মধ্যাকর্ষণ শক্তিবল এতটাই বেশি যে সেখান থেকে কোনো কিছুই বেরিয়ে আসতে পারে না। এমনকি আলোর মতন তড়িৎ চুম্বকীয় বিকিরণও এই মধ্যাকর্ষণ শক্তিবল ভেদ করে বেরিয়ে আসতে পারে না। মূলত যে সমস্ত নক্ষত্রগুলি ধ্বংস হয়ে যায় সে সমস্ত নক্ষত্রগুলি এই ব্ল্যাক হোলে প্রবেশ করে। এর নাম ব্ল্যাক হোল হলেও এটি কিন্তু ফাঁকা নয়, বরং এর ভেতরে বিপুল পরিমাণ পদার্থ জমাট বেঁধে আছে বলে এর মধ্যাকর্ষণ বল এত শক্তিশালী। কিছুদিন পূর্বে নাসা একটি ভিডিও আপলোড করেন এবং সেখানে তারা এই ব্ল্যাক হোলের শব্দ শোনান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি এরকম আরও ইনফরমেশন পেতে চান তাহলে অবশ্যই চ্যানেল